আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আপনাদের লগে শেয়ার করবো ঢেঁড়স ভর্তা রেসিপি। বেন্ডি ভর্তা আমরা সিলেটি হলে হই। তো আপনারা সবাই জানেন বাঙালি মানেই ভর্তা, আর বেন্ডি ভর্তা তো দেখিয়াও জিভে জল আসি যার কি সুন্দর করে মাখানিও দেখতে পাররা। তো পুরো ভিডিওটা দেখবা এবং আমার লগে থাকবা। ফার্স্টে ওলাখান সুন্দর সুন্দর সবুজ কালার বেন্ডি লই লিবা। কিতা হয় সব তো বেন্ডিও সবুজ কালার থাকে, তোরা ফান করছি। তো সবগুলা বেন্ডি এইরকম খাটিয়া তার ঢেঁড়স ভর্তার লাগি লাগবো আমার পেঁয়াজ, রসুন আর মাছ আর শুকনো মরিচ। তো ফার্স্টে আমি সয়াবিন তেল দিয়া তেল গরম হইলে ঢেঁড়সগুলারে হালকা 4-5 মিনিট বাজি দিম। ঢেঁড়সগুলারে ভাজা শেষ হইলে এখন মাছটারে ফ্রাই করার লাগি ফার্স্টে লবণ, মরিচ আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করুন। তারপর তেল গরম হয়ে গেলে এখন মাছটা দিলাম ফ্রাই করার লাগে। তারপর মাছের দুনো পাশটা হয়ে গেলে মাছ নামাইয়া দিলাইম রসুনগুলাও আপনারা যার যার পরিমাণ মতো নিবা। আমি 3 কোয়া নিছি। রসুনটা ভাজা শেষ হয়ে গেলে এখন শুকনো মরিচগুলারে ও হালকা টালিয়া তুলে নিব। তারপর দিলাইম কুচি করা পেঁয়াজটারেও হালকা তেলেও ভাজি লিম। তো পেঁয়াজটার কালার ওলাখান ব্রাউনি কালার হয়ে গেলে এখন আমি পেঁয়াজ নামাই দিম। সব উপকরণগুলো আমার ভাজিয়া রেডি হয়ে গেছে। মাছ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আর ভেন্ডি সব ফ্রাই করে রাখা হয়েছে। এখন আমি দিলাইম মিক্সার মেশিনের মাঝে ভেন্ডি আর শুকনো মরিচ দিয়া ব্লেন্ড করে নিম। তো ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। এখন আমি আদ দিয়া মিক্স করবো ভালো করে পেঁয়াজটা, ভাজা পেঁয়াজ আর মাছটার একলগে, আর হালকা পরিমাণ মতো লবণও দিবা। তো আমার ইলাখান ভর্তা মাখানি দেখিয়া কার জীব জল আইছে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আর আমি তো ভর্তা মাখিয়া নিজে কন্ট্রোল করতে পারি না, অবশ্যই 1 প্লেট ভাত লইয়া বই যাবো ভর্তা লইয়া। আর আপনারাও সেমভাবে ট্রাই করে যাবা ভেন্ডি ভর্তা, কিলান মজা হয়নি। আমার অসাধারণ খাইতে হয়েছে ভেন্ডি ভর্তাটা। তো পুরো ভিডিওটা দেখছেন, অবশ্যই লাইক কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা।